আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনি তো অনেক সুন্দর সুন্দর জিনিস আনছেন ভাই। সুন্দর সুন্দর জিনিসের থেকে বড় কথা আজকে আপনার গেটআপটা অনেক ভালো লাগতেছে। যাই হোক ভাই, এই লাভবারটা কত জোড়া চাচ্ছিলেন? ৬,০০০ টাকা মাস্টার পেয়ার। এখানে মেল কোনটা ফিমেল কোনটা? আচ্ছা, গ্রিন পিসলেসটা হচ্ছে মেল আর ইয়েলো পিসলেসটা হচ্ছে ফিমেল। আচ্ছা, আর এখানে এই ডায়মন্ড ডাব গুলো কত চাচ্ছিলেন ভাই? রানিং পেয়ার ১৫০০ টাকা জোড়া, মাশাআল্লাহ। আর এখানে এই পিসলেসটা, এটা কি অরেঞ্জ পিসলেস? ৬,০০০ টাকা রাখা যাবে, মাশাআল্লাহ। আর এখানে কোকাটেল দেখতে পাচ্ছি ভাইয়া, ৮,০০০ টাকা জোড়া। আর এখানে কি মনে হয় একটা সিঙ্গেল আছে মনে হয়? সিঙ্গেল ফিমেল। এই ফিমেলটা সিঙ্গেল কত যাচ্ছিলেন? ৪,০০০ টাকা, মাশাআল্লাহ। এখানে আরো কিছু লাভবার দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কত যাচ্ছিলেন? এটা হচ্ছে ফিশার অফলাইন। ফিশার অফলাইন ১৫,০০০ টাকা এই জোড়াটা, মাশাআল্লাহ। অনেক সুন্দর কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন, কালারও যেরকম দেখতেও সেরকম, মাশাআল্লাহ। এখানে আরো কিছু মিউটেশনের লাভবাট রয়েছে ভাই, যদি মিউটেশনটা ধরে ধরে বলতেন। এখানে ওই যে আপনার পিসপেস, আপনার ইয়ে আছে, পিসপেস আছে, পিসপেস আছে, অরেঞ্জ অরেঞ্জ, পার ব্লু ইউইং আছে, এক পিস ১০,০০০ টাকা। পার ব্লু ইউইংটা হচ্ছে ১০,০০০ টাকা। হ্যাঁ, মাঝখানে দেখতে পাচ্ছি। অরেঞ্জ হেড অফলাইন আছে, এটা পড়বে আপনার ৪,০০০ টাকা। অরেঞ্জ হেড অফলাইনটা হচ্ছে ৪,০০০ টাকা পেয়ার। আচ্ছা, সেমি অ্যাডাল্ট। আর রেড অফলাইনটা কত পড়বে? এটা পড়বে আপনার ৪,০০০ টাকা। ৪,০০০ টাকা পড়বে এক পিস সিঙ্গেল। এটা কি মেল না ফিমেল? এটা ফিমেল। এটা ফিমেল, মাশাআল্লাহ। ফিশার একটা আছে, লুটিনো। আচ্ছা, ফিশার লুটিনো রয়েছে ৩,৫০০ টাকা। আর এখানে ক্রিমিনো গুলো কত যাচ্ছিলেন ভাইয়া? ক্রিমিনো ইনো এটা। আচ্ছা, ক্রিমিনো ইনো। আচ্ছা ইনো অফলাইন বলে এটা। আচ্ছা, এই জোড়াটা পড়বে আপনার, এখানে দুই পেয়ার আছে, দুই পেয়ার রয়েছে, ১২,০০০ টাকা করে পেয়ার। ১২,০০০ টাকা করে পেয়ার, মাশাআল্লাহ। আর পিসলেস গুলো, অরেঞ্জ পিসলেস গুলো কত যাচ্ছিলেন? অরেঞ্জ পিসেস সেম প্রাইস। সেম প্রাইস। ৩৫০০ টাকা করে। আচ্ছা, ৩৫০০ টাকা করে। ৩,০০০ আছে, ৩,০০০ আছে। অফলাইন যেটা আছে, আচ্ছা, হ্যাঁ, অলিভের মধ্যে অরেঞ্জ অফলাইন যেটা ৭,০০০ টাকা জোড়া, মাশাআল্লাহ। আর এখানে কোকাটেল দেখতে পাচ্ছি। ঝর্ণাগুলো কত চাচ্ছিলেন ভাইয়া? এগুলো চাচ্ছি ৮,০০০ টাকা করে। ৮,০০০ টাকা জোড়া, সব রানি। সব রানি। আর এখানে এই যে লুটিনো চাচ্ছিলেন, লুটিনো ৮,০০০, এবারে যে ৮,০০০ টাকা, মাশাআল্লাহ। তো আদনান ভাই, আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন। 0156 848 1551। ভাইয়ার লোকেশন হচ্ছে মিরপুর ১২ ইস্টার্ন হাউজিং। যদি কেউ নিতে চান অবশ্যই আদনান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে ভাইয়ের কাছ থেকে অনেক সুন্দর কালেকশনের পাখিগুলো নিতে পারবেন।